আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে সুন্দর একটা কেস নিয়ে যে ঘাড়ে ব্যথা, কেন ঘাড়ে ব্যথা হয় এবং কোন ধরনের ট্রিটমেন্ট করলে ঘাড় ব্যথা থেকে মুক্তি পাওয়া যায় আর কী কাজ করলে ব্যথা হবে না সে বিষয়ে নিয়ে আমরা একটু আলোচনা করব। এর সাথে একটু ইন্ট্রোডিউস হবো, আমাদের নেক পেন নিয়ে এক পেশেন্ট আছে, তার সাথে একটু পরিচয় হয়, তার কতদিনে ঘাড়ে ব্যথা তার থেকে একটু শুনি। ভাই প্লিজ আপনার নামটা বলবেন। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কাবির হোসেন। আমি দীর্ঘ প্রায় 1.5 মাস যাবত এই ঘাড়ের ব্যথা নিয়ে খুবই ব্যথা নিয়ে বিপর্যস্ত অবস্থায় ছিলাম। ব্যথা কি হাতের দিকে না? হ্যাঁ, আমার এখানের ব্যথাটা এখান থেকে রাত্রে আমার এই বাম হাতের এটা এমন ব্যথা হয় যে অসহ্য রকমের ব্যথা, যেটা সহ্য করার মতো না। বিভিন্ন তো ডাক্তার দেখাইছেন? হ্যাঁ, তারপরে আমি ডাক্তার দেখাইছি, তারা ওষুধ দিয়েছে অনেক। হ্যাঁ, অর্থ নিউরো দেখাইছি, তারা শুধু ওষুধ দিয়েছে, কিন্তু তাতে কোনো ধরনের হায়ার ব্যথার জন্য ওষুধ দিয়েছে, সেই ওষুধেও তেমন একটা আমি উপকৃত হই নাই। তারপরে আপনার এখানে আসার পরে মোটামুটি ট্রিটমেন্ট নিয়ে মোটামুটি অনেকটাই ভালো, এখন শেষ পর্যায়ে আর কি। আচ্ছা আচ্ছা কাবিরুল ভাই, থ্যাংক ইউ। এখন আমরা আসলে একটা আলোচনা করব কেন ব্যথা, কী কারণে হয়েছে এবং কোন কোন রিজনে তার ব্যথা, কী কাজ করলে তার ব্যথাটা হবে না। আমরা একটু ফিজিক্যালিও এখানে দেখি। তার এই ব্যথার ক্ষেত্রে কয়েকটা কালপিট থাকে, কয়েকটা মাসেলস। তার মধ্যে একটা স্ক্লেনিয়াস মাসেলস খুবই একটা বাজে মাসেল ঘাড়ের, যা আপনার নেক পেন হইতে সহায়তা করে। স্ক্লেনিয়াস মাসেলের সাথে সম্পর্ক হচ্ছে লঙ্গাস কোলি। লঙ্গাস কোলি যদি স্ক্লেনিয়াস মাসেল ওভার অ্যাক্টিভ হয়, তাহলে স্ক্লেনিয়াস মাসেলটা এইভাবে এসে এই বরাবর লাগানো আছে, এটা যদি ওভার অ্যাক্টিভ হয় লাগে ভাই, এই যে তার ব্যথা হচ্ছে, তার মানে তার স্ক্লেনিয়াস মাসেল তার ভেরি মাচ টাইট। আমরা এই মাসেলটাকে রিলিজ করব আর ওভার অ্যাক্টিভ মাসেলটা আন্ডার অ্যাক্টিভ মাসেলটাকে স্ট্রেংথেনিং করব। তাহলে আমি লঙ্গাস কোলিটাকে স্ট্রেংথেনিং কীভাবে করতে পারি, অ্যাট এ টাইম করতে হবে, এটা একটা সিকোয়েন্স ফলো করে করতে হবে। আমরা এই মাসেলটা একটু রিলিজ করব। এই মাসেল অনেকভাবে রিলিজ করা যায়, তার মধ্যে আমরা যেটা করি সেটা হচ্ছে অস্টিওপ্যাথিক গান। এটাকে বলে অস্টিওপ্যাথিক গান বা অ্যাডজাস্টার গান, এটা দিয়ে আমরা রিলিজ করতে পারি। জাস্ট এই মাসেলটা একটু রিলিজ করবো লোকাল, সরি। আমরা স্ক্লেনিয়াস মাসেলটাকে রিলিজ করে দিচ্ছি। আপনারা যাদের ঘাড়ে ব্যথা তারা কী করতে পারেন, তারা নিজেরাও কোনো কিছুর সাথে জাস্ট মোবিলাইজ করতে পারেন, মাসাজ করতে পারেন, এতেও এই মাসেলটা রিলিজ হয়ে যাবে। ঠিক এর সাথে সম্পর্ক হলো আপনার লঙ্গাস কোলি। লঙ্গাস কোলিটাকে স্ট্রেংথেনিং করতে হবে। তাহলে আমি কীভাবে করব, মাথাটা স্ট্রেট করে ভাই, হ্যাঁ মাথাটা স্ট্রেট করে সামনের দিক টান দেবেন, সামনের দিক টানবেন মাথাটা, ইয়েস, ওকে, রিল্যাক্স, আবার ওকে। আপনার সার্ভাইকাল যে ভার্টিব্রাগুলো আছে তার সামনে দিয়ে অ্যাটলাস থেকে শুরু করে একেবারে C7 পর্যন্ত এই মাসেলটা আছে, লঙ্গাস কোলি মাসেলটা আছে। এই মাসেলটা উইক হয়ে আছে। কেন হতে পারে উইক হতে পারে, যেহেতু এই মাসেলটা ওভার অ্যাক্টিভ। এটা কেন ওভার অ্যাক্টিভ হয়েছে দেখেন, আমাদের নেকের নিউট্রাল পজিশন হচ্ছে এটা। আমরা যখনই একটু বেন্ড করে থাকি তখন এই মাসেলের উপর একটা ওভার স্ট্রেস পড়ে। যত ওভার স্ট্রেস পড়বে ফাসা টাইট হবে এবং এখানে সার্কুলেশন কমে যাবে, এর ফলে স্পাজম হবে, এর ফলে আবার ট্রিগার পয়েন্টও ডেভেলপ করবে। অলরেডি তার ট্রিগার পয়েন্ট ডেভেলপ করছে কোথায়, স্ক্লেনিয়াস মাসেলে, ওকে। এর ফলে তার এই নেক পেনটা, তাহলে আমরা এই মাসেলটা রিলিজ করলাম আর লঙ্গাস কোলিটাকে কী করবো, স্ট্রেংথেনিং করবো। ভাই রিল্যাক্স, কাট, দেন কাট করতে পারি। আমাদের এক্সটেন্সর গ্রুপের মাসেল যেগুলো আছে, এখানে আরেকটা মাসেল হতে পারে, সেটা হচ্ছে অক্সিপিটালের মাসেল। অক্সিপিটালের মাসেলটাকে আমাদের রিলিজ করতে হবে। অক্সিপুট বলতে লাইক দিস, এখানে ছবিতে দেখা যাচ্ছে যে এখানে আমরা এখানে দেখাতে পারি, এই মাসেলগুলো আমরা একটু রিলিজ করবো। ভাই ব্যথা লাগে, ব্যথা আছে, একটু ব্যথা আছে, এই মাসেলগুলো আমরা একটু রিলিজ করব। এটা অনেকভাবে করে তাহলে অক্সিপিটালিস মাসেলস উইথ স্ক্লেনিয়াস মাসেলগুলোকে আমরা কি করব, না স্যার রাখেন,
মাসেলগুলোকে রিলিজ করব, আর লঙ্গাস কলিটাকে কী করব, অ্যাক্টিভ করব। লাগে ভাই, ব্যথা পাচ্ছেন? ওকে, মানে আসলে এখানে চাপ দিলে লাগার কথা না। হ্যাঁ হ্যাঁ, ইয়েস লাগছে, ইয়েস, এখানে সমস্যা আছে। আমরা জাস্ট এই মাসেলগুলোকে একটু রিলিজ করে দিচ্ছি। ওকে, এরপর আমরা কি করতে পারি, এরপর করতে পারি এক্সটেনসর গ্রুপের মাসেল। এক্সটেনসর গ্রুপের মাসেল এখানে অনেকগুলো মাসেল আছে। এই মাসেলগুলোকে আমরা রিলিজ করতে পারি কিভাবে, টেন্ডার পয়েন্ট যেখানে আছে সেইখানে আমরা একটু মাসাজ করে দিতে পারি, বা রিলিজ করতে, রিলিজ টেকনিক বলে এটাকে। লাগে ভাই? ওকে, এখানে আমরা ম্যানিপুলেশন টেকনিক অ্যাপ্লাই করব বা করতে পারি, আমরা করব অবশ্যই। রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। এই এক্সটেনসর গ্রুপের মাসেলের সাথে রিলেশন থাকবে কার, স্টার্নোক্লিডোমাস্টাইড মাসেল। স্টার্নোক্লিডোমাস্টাইড মাসেল কোনটা, এটাকে আবার একটু রিলিজ করি ভাই, এবার লাগে। আচ্ছা, তাহলে এই সাইডের স্টার্নোক্লিডোমাস্টাইড মাসেল এইটা। ওকে, এটা হচ্ছে আন্ডার অ্যাক্টিভ থাকবে, উইক থাকবে। লাগে ভাই? একটু সামান্য। তাহলে আমরা এই পজিশনে নিয়ে দেন, এই পজিশনে দেখি, এবার সামনের দিক টান দেন। ইয়া, এই স্টার্নোক্লিডোমাস্টাইডকে আমরা কি অ্যাক্টিভ করছি, নেন, টান দেন। কাট, আবার কাট, আবার কাট। এবার দেখেন তো লাগে না? হয়, এটা করতে কিন্তু ব্যথা লাগছিল, তাই না? ওকে, সেম আমরা এই সাইডেরও স্টার্নোক্লিডোমাস্টাইডটাকে আমরা কী করবো, স্ট্রেনথেনিং করবো। নেন, কাট, আবার কাট, আবার কাট। এবার দেখেন লাগে, হাতের দিকে ব্যথা, নো পেন, একদমই নাই, ফিল করেন আবার, আছে নাই। এখন আমরা সহজ ম্যানিপুলেশন দিতে পারি। যদি ম্যানিপুলেশন, ওকে ধরলাম ভাই, কাট, দেন আবার, ওকে, নো ভাই, ছাড়েন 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 ছাড়েন, ইজি, নিঃশ্বাস। ওকে, তাহলে আমরা ম্যানিপুলেশন দিয়েছি। এবার আমরা C1 C2 এই মাসেল ভার্টিব্রাকে একটু কারেকশন করে দেবো, প্রবলেম সলভ। আমরা কি করেছি, ফার্স্ট আমি আবার একবার রিভিউ দিই যে আমরা ফার্স্ট অক্সিপিটাল মাসেলটাকে রিলিজ করব। অক্সিপিটালটাকে এভাবে ধরতে পারি, খুব সিম্পলভাবে। রাখেন ভাই, ছেড়ে দেন, মাথা ছেড়ে দেন। হ্যাঁ, এইভাবে আমরা রিলিজ করতে পারি, খুব এভাবে ট্রাকশন রেখে দেন, মাথা রেখে দেন, আপনি ট্রাকশন দিতে পারি, ট্রাকশন দিয়ে হোল্ড করে রাখতে পারি। এক্সটেনশন গ্রুপের মাসেল সবগুলো সুন্দরভাবে রিলিজ করব। আমরা স্ট্রেন করব কোন কোন মাসেল, স্ট্রেন করব হচ্ছে লঙ্গাস কলি আর স্টার্নোক্লিডোমাস্টাইড। লাগে কারেকশন, একদম কাট লাইক দিস। না ভাই, একদম ছেড়ে দেন। ওকে, একদম এই। এবার আপনি উঠে দেখেন আপনার প্রবলেম, কিন্তু এটা সিকোয়েন্স মেনটেন করে কি করতে হবে। ফার্স্ট অক্সিপিটাল মাসেলটাকে রিলিজ করব, স্ক্লেনিয়াসটাকে রিলিজ করব, লঙ্গাস কলিটাকে কি করব, স্ট্রেন করব। দেন কি করব, এক্সটেনশন গ্রুপ মাসেলগুলোকে রিলিজ করব, স্টার্নোক্লিডোমাস্টাইডটাকে কি করব, স্ট্রেন করব। তারপর দেখবো তার ব্যথা আছে কিনা, তার রেফার পেন আছে কিনা। ওইটা দেখেন ভাই। এবার অনুভূতি স্বীকার। এখন অনুভূতি আসলে সত্য কথা বলতে আমি কয়েকজন ডাক্তারের কাছে গিয়ে এমআরআই সব করছি, কিন্তু তার আগে এমআরআই করার আগেই আমাকে ডাক্তার স্যার অবশ্য বলছিল যেটা এমআরআই করে সেটাই আমি ধরা পড়ছে। তারপর থেকে তার ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি মানে 98% ঠিক হয়ে গেছে। আর 2-1 দিন হয়তো আসলে আমার আর এইটা থাকবে না। তবে আজকে করার পরে আজকে একেবারেই এখন আপাতত মনে হচ্ছে স্বাভাবিক।
হ্যাঁ, এখন রাত পার হইলে বলতে পারবো, তবে স্বাভাবিকই এখন কোনো নাই, হয়তো একটু যদি হয় আরেকদিন আসলে আমাদের। তাহলে আপনি কি করবেন বাসায় হলো এই যে স্টার্নোক্লিডোমাস্টার, তার মানে এই সাইডে মনে করেন, তাহলে এই সাইডটাকে এভাবে বার করে নিয়ে একটু সামনের দিকে একটু দিয়ে আবার এই সাইডে নিয়ে টানবেন। ওকে, আরেকটা কি করতে পারেন, কুচকি এবং দুইটা একটু ধরে সামনের দিকে একটু চাপ দেবো, লঙ্গাস করিটা স্ট্রেট। তবে আজকে যে ইটা হলো তাতে মনে হচ্ছে একেবারে ইনশাল্লাহ। থ্যাংক ইউ। তো ওকে, থ্যাংক ইউ ভাই। আসলে এইভাবে যদি আপনি বাসায় এই প্রবলেমটা নিজে সলভ করতে পারবেন। থ্যাংক ইউ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।